Hello friends, I am Saraj Kumar Acharya from Apex Study Center. Welcome you all from the core of my heart to today's session, which is going to be the third session on the topic A Tiger in the House. We have so far completed two important sessions, and this session is also not less important. So far we have discussed the tiger got two companions, and we also knew his food habit, and we also knew how he was fed up. At first he was given milk in a bottle, in a feeding bottle, then it was replaced by raw mutton and cod liver oil. We have already discussed it. Now let us go further. Now let us know the favorite place of Timothy. Timothy's favorite place kouthi thila, se kouthi rest nou thila. Ruskin Bond says the favorite place, favorite jota jane bhala pae. That is favorite. Favorite means liking. The favorite place of the tiger Timothy was the long sofa in the drawing room. Grandfather का room रे, ता drawing room रे जो long sofa थी ये पड़ी थी ला, से sofa ऊपर है. रेस्ट नबा लगी से सोफा ऊपर रिलैक्स करिवा लगी टिमोथी बहुत भल पाउथिला. टिमोथी ही लाइक टू सिट ऑन द लॉन्ग सोफा ऑफ द ग्रैंडफादर. यू सी फेवराइट दिस इज योर एडजेक्टिव. ही यूज्ड टू सिट ऑन द लॉन्ग सोफा लाइक ए king. He sat there with dignity. Se dignity ra sahito seti bosuthila. Timothy dignity ra sahito sei sofa upare bosuthila. If no one, if anyone tried to drive him away from the sofa, jodi kehi taku sofa upar todiba ko chesta karuthila, he was becoming angry. से रागी जाउथिला एवं ही यूज्ड टू स्नार्ल एट हिम. स्नार्ल राइट डाउन दिस यू टू स्नार्ल दांत देखाई बा गर्जन करिबा बा गजेमिति गर्जन करे. सो ही यूज्ड टू सिट, ही यूज्ड टू रिलैक्स ऑन द लॉन्ग सोफा, एंड इफ एनीवन ट्राइड टू ड्राइव हिम अवे ही was becoming angry, and he was snarling at him. He sat there as if he were a king. Sathe jemiti se jana raja ek dignity ro sahita bosuta. Why did I write? You see, he, this is your pronoun and this is the singular, but this is the plural. Tanvi, have you seen such sort of use? एक सिंगुलर नाउन किंवा सिंगुलर प्रोनाउन प्लुराल वर्ब निए एटा तमे कोठि जानिचो कि? यस यू हैव वांट टू कम. ठीक अछि एटा किंतु इम्पॉसिबल नुह ए प्रकार यूज मध्य अछि. एथि ग्रामर रूल व्हिच इज इन्वॉल्वड हियर, इट इज टोल्ड दे सिंगुलर नाउन क्षेत्र रे प्लुराल वर्ब रही पारिबो जेतेबेले एक इम्पॉसिबल कथा को उपस्थापन करा जीवो. एडी इम्पॉसिबल कोन? ही वेयर एज इफ ही वेयर ए किंग. से टिमोथी के बेहेले राजा हि करिवो नहीं. फिर एडी देखो कि बोलिबा बोले समक्त यूज हुए इफ आई वेयर ए किंग, इफ आई वेयर एन एलिफेंट आई वुड लिव इन फॉरेस्ट. मु जदी एक हाथी हेतांते मु जंगल रे रहितांते मु जंगल रे विचरण करितांते. If I were a dove, I would fly in the sky.
मुझे एक कपोत टीए आकाश में उड़ी था तेरे ये असंभव कथा को व्यक्त करने सिंगुलर यूज होता है भूल नुह तेणु यू राइट डाउन दिस इन योर नोट्स इट विल हेल्प यू व्हेन वी विल कम टू ग्रामर क्लास सो द फेवरेट प्लेस ऑफ द टाइगर वाज द लॉन्ग सोफा व्हिच वाज इन द सिटिंग रूम ही यूज्ड टू सिट देयर विथ डिग्निटी ही यूज्ड टू सिट देयर एज इफ ही वर ए किंग एंड इफ यू वर ट्राइड टू डिस्टर्ब हिम इफ एनीवन ट्राइड टू drive away from that sofa he used to snarl at him tar du cycle se gajan korthila taku je fighting koribaku chahutla chesta korthila so you see bartaman ame janile tar liking place korthila se koti relax koribaku chahutla koti bistam nabaku chahutla but now let us know where did it sleep e koti sothila the tiger timothy was sleeping with the cook he was sleeping in the cook's chamber cook grandfather kar jo cook thila jo roseya se roseya chamber re he was sleeping in the cook's chamber it you mark this one this is your genetic part it ko possessive mark madhya kaha ja तमाने जानिछ एक नाउन एवं प्रोनाउन जो तीनोटी केस रहिछि गुटे होछि नॉमिनेटिव केस गुटे होछि ऑब्जेक्टिव केस एवं आ गुटे होछि पजेसिव केस या दिस इज द पजेसिव मार्क एटा को जेनेटिव मार्क मध्य कहा जाय वर्तमान एटा को तमे खाता रे लेखिनियो जे नाउन प्रोनाउन तीनोटी फॉर्म अछि जोटे को हमें परखने व्हाई वी विल ड्रिंक विद द ग्रामर वी विल कम अक्रॉस इट सो ही was sleeping in a cook's chamber and what was the name of the cook was mahmud so mahmud je ki grandfather kar cook thila se jo chamber re so thila se thi timothy so thila tum bartaman ame janile what was his favorite resting place and where was he sleeping tum mane janicho the when that cob was found by grandfather from the intricate roots of the banyan tree he was only 15 inches setamane se 15 inch thila kintu bartaman now he has grown up bartaman se aste aste badhi uthile so you know it is very difficult to refrain from one's nature nijara prakruti ru nibruta hoba eita bahut kashta घुसुरी प्रकृति पंकर लुटे मनीषा प्रकृति मले तुटे घुसुरी प्रकृति पंकर लुटे मनीषा प्रकृति मले तुटे तेणु जहां जहां प्रकृति ताहा छोट थिला तेणु तार जो हिंसा प्रकृति तार परिदृष्ट हो नथिला वर्तमान तिमोथी हाज ग्रोन अप तिमोथी आ 15 इंचर से छोटिया टाइगर के टाइगर कप है नहीं से वर्तमान बड़ा हो गला तेणु तार प्रकृति आस्ते आस्ते ता मध्य को आसी गला तुम माने जानिछ जे फ्रेश इज द इंडेक्स ऑफ माइंड आमे जहां ता हृदय रे चिंता करू ताहा अमर मुख रे रिफ्लेक्टेड हुए प्रतिफलित हुए होन नहीं आमे जहां ता अमर जदि पॉजिटिव थिंकिंग रहइबो अमर मुखमंडल रे से भावना आसीबो जदि नेगेटिव थॉट रो में शिकार हवा एंड डेफिनेटली दैट विल बी रिफ्लेक्टेड ऑन आवर फेस तेनु ताहा ही हेछि वर्तमान से 15 इंच रो टिमोथी वर्तमान बड़ हेछि एवं आस्थाते ता मधरे हिंसा प्रवृत्ति आसी हेछि जते बेले रस्किन बॉन्ड कर नाती जते बेले घर को आसुचंती रस्किन बॉन्ड कर सॉरी रस्किन बॉन्ड होउचंते राइट अ से जेता बेले घर को आसी चंती वर्तमान एई टाइगर सहित से खेलु चंती एवं रस्किन बॉन्ड एंड टिमोथी आर नाउ टू फ्रेंड्स प्रथम प्रथमे टाइगर जनक ए रस्किन बॉन्ड कर हात को चटीबा तांकर बड़ा गुंठी को कामुड़ी बारे छलना करबा एई होई भाव रे समाने दुई जने खेलु छे किंतु आस्ते आस्ते तार हिंसा प्रवृत्ति जागृत ही छे बिकॉज आई इट इज वेरी डिफिकल्ट टू रिफ्रेन फ्रॉम वन्स नेचर निजरा प्रकृति रु
রিফ্রেন হবা বিরত হবা এইটা হচ্ছে টিকে ডিফিকাল্ট রিফ্রেন হারিয়ে পারে আইয়ান রিফ্রেন মানে বিরত হবা নিজের প্রকৃতির বিরত হবা বহু কষ্ট সাধ্য তেমন বর্তমান বাঘর প্রকৃতি নিমধির প্রকৃতি আস্তে আস্তে হিংস্র হয়ে যাইছে যেতবে রস্কিন বন্ড সহিত সে যাচ্ছে রাস্তায় হিজ চেন টু চেন বন্ধা হয়েছে যেতবে সে যাচ্ছে সেতবে সে কোন করছে বেড়ে বেড়ে ছপি ছপি সে পোষা কুকুর পোলা পোষা বিলেইর অনুধাবন করছে তা পছে পছে যাচ্ছে অর্থাৎ আস্তে আস্তে তার ইন্টেনশন টিকে ভিলিয়ানিয়াস হয়েছে আস্তে আস্তে তার প্রকৃতি টিকে ক্রুয়েল হয়েছে নিষ্ঠুর টিকে হয়েছে তার মুখমণ্ডলের আগরু যে থিলা সিম্পল সিটির ভাবনা থিলা সে প্রথম প্রথমে বহুত ফ্রেন্ডলি থিলা কিন্তু আস্তে আস্তে সে লেস ফ্রেন্ডলি হয়েছে দি মোর ইট গ্রিউ দি লেস ফ্রেন্ডলি ইট বিকেম ইউ মার্ক দিস কনট্রাকশন দি মোর ইট গ্রিউ লেস ফ্রেন্ডলি ইট বিকেম লেস ফ্রেন্ডলি এটা দেখা একটা এক সুন্দর গ্রামাটিক্যাল কনসেপ্ট দি উইথ কম্পারেটিভ ডিগ্রি তোমার জানিচ মেনি র কম্পারেটিভ ডিগ্রি হচ্ছে মোর এবং লিটিল র কম্পারেটিভ ডিগ্রি হচ্ছে লেস দি মোর ইট গ্রিউ যেতে যেতে বড় হউতিলা সে সেতে সেতে তার ভাল পাইবা ভাবনাটা কমি কমি আসুতিলা এবং সেতে সেতে তার ক্রুয়েলিটি ভাবনাটা বড়ে যাউতিলা তেনু দি মোর টিমোথি গ্রিউ দি লেস ফ্রেন্ডলি টিমোথি বিকেম তেনু আস্তে আস্তে সেটি বহু লেস ফ্রেন্ডলি এই গেল সমস্তে বর্তমান তাকে সন্দেহ করিবাক লাগিলে যেতেবেলে সে বাহারকু যাউছি সেতেবেলে সে কাহার না কাহার পোষা জীবন পছে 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 রহুছি তেমনি সমস্তে ভাবিলে এর ক্রুয়েল প্রবৃত্তি আসিগলানি নিশ্চিত ভাবরে কাহাকু না কাহাকু ই আক্রমণ করিব অনেক গুড়িয়ে লক্ষণ মধ্যে তার নিকটরে দেখা দিয়েছি যে রস্কিন বন্ড অর্থাৎ গ্র্যান্ডফাদার নিকটরে গোটে পোল্ট্রি হাউস অছি দেন যে পোল্ট্রি হাউস পোল্ট্রি যে গৃহরে যাহার ইনভেট মানে হচ্ছে অন্তেবাসী মানে হচ্ছে কুকুড়া বতক ইত্যাদি পক্ষী মানে তেমন এই পোল্ট্রি হাউস মধ্য আসি যাইছি তিমোথির টার্জেটকু তিমোথির লক্ষ্য বর্তমান কিভাবে ভাবে সে পোল্ট্রি হাউস কু এন্টার করিব এবং সেটি যে ইনমেটস মানে অছন্তি সেমানকু সে আক্রমণ করিব সো বাই বাই তিমোথি বিকেম লেস ফ্রেন্ডলি দি মোর তিমোথি গ্রিউ হি বিকেম লেস ফ্রেন্ডলি এবং পোল্ট্রি হাউস যেটা কি নিকটরে থিলা তাহা তার টার্জেটকু বি আসি যাইছি বেড়ে বেড়ে টিমোথি ও ওয়াজ ট্রাইং টু এন্টার ইন টু দি পোল্ট্রি হাউস অ্যান্ড টু ফল আপন দি ইনমেটস দেয়ার ফল আপন রাইট অন দিস ফল আপন আর সিঙ্গেল ওয়ার্ড হচ্ছে অ্যাটাক সে পোল্ট্রি হাউস কু এন্টার করি যাচ্ছে এবং সেটি যে ইনমেটস মানে রয়েছেন তাকে আক্রমণ মধ্য করুছে কেহি হা দেখি নাহান্তি কিন্তু বেলে বেলে অধিকাংশ সময়ে রস্কিন বন্ড শুনিছন্তি গ্র্যান্ডফাদার শুনিছন্তি যে পোল্ট্রি হাউস রু বেলে বেলে করুণ চিৎকার শুভুছি দি ফ্রেঞ্জিয়েড ক্রাইজ আর ক্যাকলিংস ফ্রেঞ্জিয়েড ভয়ভীত চিৎকার FRENGIED ফ্রেঞ্জিয়েড আর ক্যাকলিং আই ডোন্ট নিড টু ওয়াচ ভয়ভীত করুণ চিৎকার এবং ক্যাকলিং সেমানকর চিৎকার মধ্য শুভুছি রাতে 12টা গোটায়ে রসিন বন শুনিছন্তি পোল্ট্রি হাউস র ইনভেন্টস মানে করুণ চিৎকার করুছন্তি তাঙ্কর ডেটা ফড়ফড় করুছন্তি দে আর ক্যাকলিং এথিরু অবভিয়াস যে টিমোথি র টার্জেট কু বর্তমান আসি গলানি এই পোল্ট্রি হাউস এই সমস্ত দেখি করি গ্রন্থাদার দিনে ভবিষ্যত কথা কহিলে গোটে গুরুত্বপূর্ণ কথা কহিলে যে মু স্বপ্ন দেখুছি যে মাহমুদ র জোতায় ঠিক
কিন্তু মামুদ নাহি অর্থাৎ মামুদ ইজ কিলড বাই টিমোথি এটা যে ভাবুছন্তি তাহা অবশ্য হেই নাহি যে টিমোথির হিংস প্রকৃতির এটা সে অনুমান করুছন্তি সো টিমোথি বিকেম লেস ফ্রেন্ডলি টিমোথির ইন্টেনশন ভিলানিয়াস হেই গলা টিমোথি কো সমস্তে ভয় করিবাকু লাগিলে টিমোথি কো যেতে বেলে বাহার কো নেই করি যাউছন্তি সে জোরে টানি হেই যাউচি এবং কাহার না কাহার পেশা ও কোষা জীবজন্তুঙ্কর পছরে সে যাউচি তাকু আক্রমণ করিবার লক্ষ্য নেই করি নিকটরে যে পোল্ট্রি হাউস অছি পোল্ট্রি হাউস র যে ইনভেডস মানে অছন্তি সেমানে মধ্য টিমোথির আক্রমণরো বর্তি নাহান্তি এইটা কেহি ন দেখিলে বি গ্র্যান্ডফাদার রাস্কিন বন্ড অ্যান্ড সেভেরাল অদার্স সেমানে এইটা জানি পারিছন্তি রাতি 12টা গোটায়রে সেঠারো ফ্রেঞ্জিয়েড ভয়ভীত চিৎকার পশু পক্ষী মানঙ্কর আসুচি সেমানঙ্কর ক্যাকলিং শব্দ আসুচি এইথির স্পষ্ট হয়ে যাইছি যে টিমোথি নিশ্চিত ভাবে এই পোল্ট্রি হাউস কু টার্গেট করিছি এবং পোল্ট্রি হাউস রে যে হেন্স অছন্তি কুকুড়া অছন্তি যে ডগস অছন্তি বতক মানে অছন্তি সেমানঙ্কু বোধহুয়ে আক্রমণ করুছি এই টিমোথি এবং বর্তমান অনেক গুড়ে অভিযোগ মধ্য আসি করে পৌঁছিছে রশ্মি বন্ড নিকটরে যে উই আর আফ্রেড অফ টিমোথি আওয়ার পোল্ট্রি হাউস ইজ দ্য টার্গেট অফ টিমোথি কিন্তু যেহেতু গ্র্যান্ডফাদার এবং রশ্মি বন্ড বহুত উচ্চ পদস্থ সেমানক বিরুদ্ধে সেমিতি কিছু বড় অভিযোগ আনিবার সাহস করি নাহান্তি কিন্তু রশ্মি বন্ড এবং গ্র্যান্ডফাদার সেমানে বহুত কনসিডারে সেমানে বহুত কনসিডারে বহুত বিচার মন্ত্র সেমানে কনসিডারে ও মার্ক দিস ওয়ার্ড CONSIDERATE দিস ইজ ইওর অ্যাডজেক্টিভ কনসিডার দিস ইজ ইওর ভার্ব কনসিডার দিস ইজ ইওর ভার্ব কনসিডারেশন কনসিডারেশন দিস ইজ ইওর নাউন ইউ সি ডেরিভেশন প্রিন্সিপল কেমতি আপ্লাই হচ্ছে আমি মানে যেতেবেলে গ্রামার আলোচনা করিবা আমি ভোকাব ক্ষেত্র কষিবা সে ক্ষেত্র মধ্যে ডেরিভেটিভ সহিত আমি মানে কনভার্সেশন হল গোটিয়ে পার্স স্পিচ রু অ্যাডজেক্টিভ রু আমি নাউন কো আসি পারুচু অ্যাডজেক্টিভ রু আমি ভার্ব কো আসি পারুচু ভার্ব কো আমি নাউন কো যাই পারুচু নাউন মধ্যে ভার্ব কো আমি আসি পারুচু আর দিস আর ডেরিভেশন রু তুমি বর্তমান আমি জানিলে কয়েন ইটি গ্রিউ বর্তমান বাই নাও 6 মান্থস হ্যাভ এলাপসড বর্তমান আই ভিতরে টিমোথি আসিবা ভিতরে 6 মাস অতিক্রম হইগলানি এই 6 মাস ভিতরে সে বহুত বড় হইগলানি বহুত বড় হইয়েছি আস্তে আস্তে সে লেস ফ্রেন্ডলি হইয়েছি আস্তে আস্তে তার অ্যাটিটিউড ভিলানিয়াস হইয়েছি আস্তে আস্তে সে খড়লায়ক ভাবরে আসি হইছে পোল্ট্রি হাউস কু টার্গেট করুছি অনেক সময়রে লোকমানকর পোষা জীবকু সে অনুধাবন করুছি কাহা উপরে লম্ভ প্রদান করিবার সে মধ্যে প্রয়াস করুছি কেই বড় অভিযোগ আনিপার নহান্তে কারণ এমানে যেহেতু উচ্চপদস্থ ব্যক্তি কিন্তু তথাপি রশ্মি বন্ড এবং গ্র্যান্ডফাদার যেহেতু বহুত কনসিডারে যেহেতু বহুত বিচারবন্ত সেমানে বর্তমান ভাবুচন্তি আমি আউ এই টিমোথিকু ঘরে রাখিবা উচিত নহ টিমোথিকু আমি বর্তমান জুকু ছাড়ি দেবা গোটি চিড়িয়াখানারে আমি ছাড়ি দেবা তেন বর্তমান দেয়ার আফটার টিমোথি উইল গো টু জু কো জু কো জিব জু রে কিভাবে ভাবে রহিব কিভাবে ভাবে তারপরে আপনাদের ট্রিটমেন্ট হব হুইচ উই উইল ডিসকাস ইন আওয়ার ফোর্থ এন্ড লাস্ট সেশন নাও আই এম টেকিং লিভ অফ ইউ এন্ড বিফোর আই লিভ আই উইল সাজেস্ট ইউ গো থ্রু মাই আর্লিয়ার সেশনস সো দ্যাট ইউ ক্যান আন্ডারস্ট্যান্ড দিস টপিক ওয়েল You have shown your likings, you have shared my channel, you have subscribed my channel with this expectation. I am going, I am taking a farewell from you. Thank you all.